শুরুতেই চমক। 2 মিনিটেই গ্রুপ এর হয়ে গোল করেন আহমেদ ইমতিয়াজ জয়। কিন্তু থেমে থাকেনি গ্রুপ বি। 11 মিনিটে মশিউর রহমান মিঠু সমতা ফেরান। 18 মিনিটে নুহু ইসলাম। লিড নীল গ্রুপ বি। 23 মিনিটে মোজাহারুল ইসলাম। আবারও সমতা 2-2। তারপর 30 মিনিটে নয়ন ইসলাম। গ্রুপ বি এগিয়ে যায়। আর এক্সট্রা টাইমে হুজাইফার দুর্দান্ত গোল। নিশ্চিত জয়। চূড়ান্ত ফলাফল গ্রুপ এ 2, গ্রুপ বি 4। কি দারুণ এক বন্ধুত্বপূর্ণ লড়াই।